পশ্চিমবঙ্গে বসন্ত। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। বৈরাগ্য ধূসর শীতের বিবর্ণ জড়তার অবসানে নববীর বেশে নব বসন্ত নীল দিগন্তে রঙের তুমুল কোলাহলে লাগিয়ে দেয় ফুলের বর্ণ বিচিত্র রক্তিম আগুন। পশ্চিমবঙ্গ ঋতুর অনুপম রঙ্গভূমি। বর্ণ গন্ধ গানের বৈচিত্র্য বিলসিত অপরূপ জয়ধ্বজা উড়িয়ে এখানে চলে ঋতুর পর ঋতুর অনিবর্চনীয় শোভাযাত্রা। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তের পর শীতের কুহেলি মন্থর বিবর্ণ ধূসরতার মধ্যে রচিত হয় জীর্ণ শুষ্ক পাতার বিস্তীর্ণ সমাধিসজ্জা। তার উপর দিয়ে ব্যথাদীর্ণ কণ্ঠে কেঁদে চলে যায় উত্তরের হিমেল হাওয়া। শীতের এই বর্ণবিরল ত্যাগ কঠিন রূপমূর্তির মধ্যে প্রচ্ছন্ন থাকে এক ধ্যান গম্ভীর তপস্বীর তপস্যা কঠোর আত্মসমাহিত বৈরাগ্য ধূসর সুষমা। ঋতুরাজ বসন্তের আবির্ভাবকে সম্ভব করে তোলার জন্যেই মৌনী তাপস শীতের এই দুর্জয় তপস্যা। ফাল্গুন ও চৈত্র এই 2 মাস বসন্তকাল, বছরের ষষ্ঠ ও শেষ ঋতু। বসন্তের গলায় যৌবনের জয়ের মালা। মাঘের সূর্যের দক্ষিণায়নের দিন শেষ হয়ে উত্তরায়ণের পালা শুরু হলেই শীতের প্রাবল্য হ্রাস পেতে থাকে। বনে বনে হিমশীতল উত্তুরে বাতাসের বিদায় বার্তা ঘোষিত হয়ে যায় দিকে দিকে। দক্ষিণ দিকে বইতে শুরু করে অত্যন্ত মৃদুমন্দ মলয় বাতাস। সমগ্র জীবজগৎ রোমাঞ্চিত হয়ে ওঠে তার অনুভূতি প্রগাঢ় স্পর্শে। হিমের বাহুর বন্ধন ছিন্ন করে পাগলা ঝোড়ার দুর্বার অভিব্যক্তির মতো অরণ্যের রিক্ত শাখায় বসন্তের বিজয়পত্র নিয়ে প্রবল আত্মপ্রকাশ ঘটে অজস্র কচি কোমল কিশলয়ের। ধরিত্রীর তৃণপল্লবে অরণ্যের পত্রমর্মরে বহুদিন পরে জাগে প্রলাপ মুখর পুলক রোমাঞ্চ। দিকে দিগন্তরে বনে বনান্তরে শ্যামল প্রান্তরে আম্রকুঞ্জে নদী লহরীতে গন্ধবিধুর আকাশে বাতাসে প্রবল জয়ধ্বনির মধ্যে আসে ঋতুরাজ বসন্তের প্রবল প্রাণোচ্ছ্বাস ও পুষ্প পর্যাপ্তির লগ্ন। এদিকে কুঞ্জবনের দুহাতের কুসুম অঞ্জলি যায় ছাপিয়ে। ধৈর্যবিহীন পলাশ কাননের রঙের তুফানে মাতাল দক্ষিণ বাতাসে কচি পাতারা নাচে। উড্ডীয়মান আনন্দোচ্ছল প্রজাপতির রঙিন পাখনায় মৌমাছিদের ক্লান্তিবিহীন গুঞ্জরণে দোয়েল কোয়েলের বিরামবিহীন গানের মূর্ছনায় এবং অশোকবনের অধীর রোমাঞ্চিত রঙিন প্রলাপে ধরিত্রীর মৃন্ময় পাত্র যেন কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। এইভাবে ধরণীর কুঞ্জ কাননের কুসুম সিংহাসনে সাড়ম্বরে অভিষেক হয় নববীরবেশী নব যৌবনবেশী ঋতুরাজ বসন্তের। পলাশতরু রক্তপ্রদীপে সাজায় তার আরতি পাত্র। অশোক শিমুল কৃষ্ণচূড়ার রক্তিম উচ্ছ্বাসে দারিম্ব বনের পরাগ প্রাচুর্যের উচ্ছল প্রগলভতায় মধুমালতী ও মাধবী মঞ্জরীর অজস্র বাচালতায় বকুল পারুল চাঁপা করবীর উথাল পাথাল গন্ধের বন্যায় সারা গগনতলে গন্ধ ও বর্ণের তুমুল কোলাহলে শুরু হয়ে যায় এক আশ্চর্য গন্ধর্ব নৃত্য। তার সঙ্গে ভ্রমর মৌমাছিদের গুঞ্জরণ ও বনে বনে পাখিদের কলকাকলি জাগিয়ে তোলে এক অপরূপ সঙ্গীতের সুরমূর্ছনা। এরা বসন্তের সুকণ্ঠ বৈতালিকের দল। এইভাবে গন্ধমাতাল উতল হাওয়ার মর্মর ধ্বনি, ভ্রমর মৌমাছিদের আকুল সুরঝঙ্কার এবং দূর বনান্তরাল থেকে ভেসে আসা কোকিলের কুহুগীতি পৃথিবীতে সৃষ্টি করে এক মায়াময় স্বপ্নলোক। বসন্তের ডালিতে কেবল আনন্দের উপহারই নেই, আছে কিছু নিরানন্দেরও আভাস। এই সময় শীতের প্রাবল্য হ্রাস পেয়ে হঠাৎ উত্তাপের প্রাখর্যের প্রতিক্রিয়ায় জীবজগতে পরিলক্ষিত হয় নানা মারাত্মক রোগের প্রাদুর্ভাব। বসন্ত কলেরা, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জার আক্রমণে আক্রান্ত হয় অনেকেই।
আনন্দের মধ্যে নিরানন্দের এই আভাসটুকুই বসন্তের বিষাদের দিক। তবু তারই মধ্যে স্থলে জলে বনতলে বাংলার ঘরে ঘরে জাগে দোলের উল্লাস, হোলির মাতন, বসন্ত উৎসব, শিবরাত্রি, বাসন্তী পূজা এবং চড়কের গাজন বসন্তের উৎসবের ডালি দেয় ভরে। আম জাম লিচুর বন বিনত হয় অফুরন্ত ফলের ভারে। সর্ষে কলাই ইত্যাদি রবি শস্যে এবং বোরো ও উচ্চ ফলনশীল ধানের মঞ্জরিতে বসন্ত ভরে দিয়ে যায় বঙ্গলক্ষ্মীর অকৃপণ ফসলের ভাণ্ডার। এইভাবে বিচিত্র রঙে রসে ভাবে গন্ধে গানে আনন্দে উল্লাসে পৃথিবীর মাটির পাত্র কানায় কানায় পূর্ণ করে দিয়ে বসন্ত চলে যায়। তার বিদায় পথের ধুলিতে ছড়িয়ে পড়ে থাকে অশোক, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়ার রক্তিম শেষ উপহার এবং ঝরে পড়া মাধবী মঞ্জরীর অশ্রুসিক্ত করুণ দীর্ঘশ্বাস। দূর দিগন্তে বিলীন হয়ে যায় মন উদাস করা কোকিলের কুহুতান। সেই সঙ্গে বাঙালির হৃদয় মথিত করে বেজে ওঠে চিরন্তন ব্যথার রাগিনী, চলে যাই মরিহায় বসন্তের দিন।